বাঙালি মানেই কিন্তু ভ্রমণ পিপাসু। আমি কিন্তু তার ব্যতিক্রমে নই। তাই আমার পিপাসা মেটাতে 2023-এর এন্ড অফ সেপ্টেম্বর আমি আমার ফ্যামিলিকে নিয়ে পৌঁছে যাই কার্শিয়াং থেকে মাত্র 4 কিলোমিটার দূরের বারবংয়েতে লাদাস ট্রিটপস, একটা প্রিমিয়াম প্রপার্টিতে। আজ এই লাদাস ট্রিটপসের গল্পই আপনাদের সাথে আমি শেয়ার করব। সেদিন দার্জিলিংয়ের ডালি থেকে শেয়ারিং গাড়িতে করে প্রথমে আমরা পৌঁছে যাই কার্শিয়াং টয় ট্রেন স্টেশনের কাছে। আর সেখানে হাজির ছিল নিশ্চলের গাড়িতে করে পৌঁছে গেলাম আমাদের সেদিনের স্টে লাদাস ট্রিটপসে। ঢুকেই চোখে পড়লো রয়েছে একটা বিশাল পার্কিং প্লেস, যেখানে অনেক গাড়ি একসাথে পার্কিং করা যাবে। এটাকে শুধু পার্কিং প্লেস যদি বলি তাহলে কিন্তু ভুল বলা যাবে, এটাকে কিন্তু ভিউ পয়েন্টও বলা যেতে পারে। তা চলুন এইখান থেকে দেখে নিই যে সামনের দিকে কেমন ভিউ রয়েছে। এই যেমন আপনারা এখন দেখতে পাচ্ছেন, দুর্দান্ত এই স্পটটা থেকে আপনারা দেখতে পাবেন শিলিগুড়ি, বাগডোগরা এয়ারপোর্ট, নেপাল সব জায়গা একসাথে। তা চলুন এবারে আমরা একটু প্রপার্টির নিচের দিকে নেমে যাই। এই দিকে রয়েছে রিসেপশন, কিন্তু রিসেপশনটা দেখাবো পরে। আর এই নিচের দিকে নেমেই রয়েছে সুন্দর সুন্দর ট্রিটপ কটেজ। এই যে 4টে কটেজ, এরই একটাতে আমরা সেদিন নাইট স্টে করেছিলাম। রিসেপশনের অফিসিয়াল ওয়ার্ক সেরে যখন বাইরে বেরোলাম, বেরিয়ে আমরা একেবারে হতবাক। ওই কয়েকটা মুহূর্তের মধ্যেই চারিদিক একেবারে মেঘে ঢেকে গেছে, যেমন আপনারা এখন দেখতে পাচ্ছেন। তা চলুন এবারে আমাদের রুমটা আপনাদের দেখিয়ে দিই, তারপরে তো অনেক কিছু দেখানো রয়েছে। রুমে ঢোকার আগেই প্রথমেই চোখে পড়লো দরজায় একটা ইউনিক একটা এই টর্টয়েজ লক ঝুলছে, যেটা আমি আগে কখনো দেখিনি। এবার চলুন রুমের ভেতরটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এই লাদাস ট্রিটপসকে তো বাইরে থেকে কিছুটা দেখালামই, এইবারে রুমটা দেখলে বুঝতে পারবেন যে প্রপার্টিটা কতটা প্রিমিয়াম, যা আমার বলার কোনো অবকাশই রাখে না। তাই এই রুমের মধ্যে কি আছে না আছে আপনারা নিজে চোখেই দেখে নিন। আর এই রুমের সাথে একটা কিন্তু দারুণ ব্যালকানি রয়েছে, সেটাও আপনারা একটু পরে দেখতে পাবেন, যেখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যকে দারুণভাবে আপনারা উপভোগ করতে পারবেন।
কার্শিয়াংয়ের লাদাস ট্রিটপস যেখানে এসে পৌঁছে গেছি কিছুক্ষণ আগে, একটু দেরি হয়ে গেছে যে কারণে আমি অন্যান্য ভিডিওর মতো এখানে দেখাবো না। আগে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে এখানে লাঞ্চ করতে। তা আগে রেস্টুরেন্টে কেমন অ্যাম্বিয়েন্স রয়েছে সেটা তো দেখাবো। এক কথায় যদি বলি, একদম অসাধারণ একটা প্রপার্টিতে আজকে আমরা এসে পৌঁছে গেছি, যেখানে একদম মেঘের মধ্যে লিটারেলি আমরা পুরো হারিয়ে গেছি। সেটা তো আমি একটুখানি দেখিয়েছি আগে। এবারে এই যে প্রপার্টিতে এসেছি, এই প্রপার্টিতে কি কি আছে না আছে সমস্ত কিছু দেখাবো। এখানকার রুমস, এখানকার রেস্টুরেন্ট, ব্যাঙ্কোয়েট হল, আর এখান থেকে যে ভিউ পয়েন্ট রয়েছে সেখান থেকে কেমন ভিউ পাওয়া যায় সমস্ত কিছু একদম ডিটেলে দেখাবো। আর সেইগুলো দেখার জন্য কিন্তু থাকতে হবে অবশ্যই অনির্বাণের সাথে, মানে এই ইভান্স ওয়ান্ডারলাস্টের সাথে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছয় আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আজকেরটা কতটা সুন্দর সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। চলুন দেখতে থাকুন ইভান্স ওয়ান্ডারলাস্ট। Local style chicken curry, steamed rice, aloo bhuji, তো আমরা নিয়ে নিচ্ছি এখানে প্লেন রাইস, তার সাথে আছে এখানে ডাল, এখানে রয়েছে চিকেন কারি, আর এখানে রয়েছে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, আর এর সাথে তো স্যালাডেতে পেঁয়াজ, লেবু, লঙ্কা রয়েছে। লাঞ্চ কমপ্লিট করলাম। খাবার দাবার একদম দারুণ ছিল, একদম মনে হচ্ছে না নিজের বাড়িতে বসে খাচ্ছি। ডালেরও যেমন সুন্দর টেস্ট, আলু ভাজার আলাদা করে টেস্ট বলা কিছু নেই, চিকেন কারিটাও একদম পাতলার মধ্যে দারুণ হয়েছিল। এবার এই লাদাস ট্রিটপস প্রপার্টিটা কেমন সেটা দেখানোর পালা।
কারসাংয়ে একদম মেঘের কোলে এই যে লাদাস ট্রিটপস প্রপার্টিটাতে আজকে এসেছি। দুর্দান্ত তো আমাদের লাগছে, রুমসগুলো সমস্ত দেখিয়ে দিলাম। আপনাদের কার কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখনও কিন্তু দেখানো শেষ হয়নি। এরপর রাতের অন্ধকারে যখন এখানকার সমস্ত লাইটগুলো জ্বলবে তখন আমার মনে হচ্ছে পুরো এই জায়গাটাকে পুরো মায়াবী লাগবে। আর সেটা দেখার জন্যই কিন্তু থাকতে হবে এই আমার সাথে, মানে এই অনির্বাণের সাথে। এখন তো রুমে চলে এসেছি, একটু রেস্ট নেব। আবার যেই সূর্যাস্ত হয়ে অন্ধকার ঘনিয়ে আসবে তখন এই লাইটগুলো জ্বালালে আবার আপনাদের কাছে আমি চলে আসছি। গুড ইভিনিং। দিনের আলো তো চলে গেছে, সূর্যাস্ত হওয়ার সাথে সাথে এখন রাতের অন্ধকার নেমে এসেছে। এবারে এই লাদাস ট্রিটপস থেকে কেমন লাগছে চারিপাশটা দেখতে, আর লাদাস ট্রিটপসের নিজস্ব কেমন ভিউ, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখে নিন। কারসাংয়ের এই লাদাস ট্রিটপসের দিনের বেলার রূপ তো দেখিয়েছি, আবার এই রাতের রূপও দেখিয়ে দিলাম। রাত্রিবেলা এই এখন যখন দেখালাম ক্রিস্টাল ক্লিয়ার আকাশ ছিল, ড্রোনও তুললাম, সেগুলো আপনাদের সাথে দেখালাম। মানে কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ বলতে কি কয়েক মিনিটের মধ্যে ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল, একদম মেঘ ঢেকে দিল এই লাদাস ট্রিটপসকে। তা এই তখন কেমন লাগছিল আবার পুরো মেঘ ঢাকা লাদাসকে, সেটা একটু দেখে নিন। তো কেমন লাগলো এই লাদাসের এই ভিউ, অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দিতে হবে। এই লাদাস ট্রিটপসে কীভাবে আসবেন, এটা একদম কারসাংয়ের খুব কাছেই। তা আপনারা এনজেপি বা শিলিগুড়ি থেকে যদি আসেন সেক্ষেত্রে ছোট বা বড় গাড়ি নিয়ে তো চলে আসতেই পারেন রিজার্ভ করে। মোটামুটি ওই 2,500 থেকে 3,000 টাকার মধ্যে পড়বে ছোট গাড়ি আর বড় গাড়ি। আর এখানে এসে দারুণভাবে 2 দিন একদম মনের মতো করে কাটিয়ে নিতে পারেন এই লাদাস ট্রিটপসে। অতি অবশ্যই একবার আসুন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। এইবারে ডিনারের পালা। এইখানে কিন্তু আলা কাটে খাবার নিতে হবে। তা আমরা খাবার অর্ডার করে দিয়েছি, একটা চিকেন ভর্তা আর ফুলকা, মানে যেগুলো আমরা হাতে গড়া রুটি হয় সেইগুলো অর্ডার করেছি। খাবার একটু কস্টলি কিন্তু ঠিক আছে, খাবারের কোয়ালিটি বেশ ভালো। চলে এসেছি রেস্টুরেন্টে ডিনার করতে। দিনের বেলা তো এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স দেখেছি, এবার রাত্রিবেলা সব লাইট জ্বলে যাওয়ার পর কেমন লাগছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স তো দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, রাত্রিবেলা আরও ভালো লাগছে দিনের থেকে। তো একটা কথা যেটা বলার, খাবার তো রেডি হচ্ছে, খাবার আছে, তার মাঝে বলে রাখি এখানে কিন্তু টেলিফোন টাওয়ার একটু প্রবলেম রয়েছে, বিশেষ করে জিওর কিন্তু টাওয়ার বেশিরভাগ সময় ছেড়ে দিচ্ছে, থাকছে না। এয়ারটেল একদম ঠিকঠাক রয়েছে, কিন্তু এইসব নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ ওয়াইফাই স্পিড খুব ভালো, তো আপনাদের কোনো রকম কিছু অসুবিধা হবে না এখানে এলে। এসে গেছে এই রুটি, এই হাতে ধরা রুটি, এগুলো 25 টাকা করে দাম। আর দিয়ে দিয়েছে এই চিকেন ভর্তা, এইটার দাম হচ্ছে 350 টাকা। আর তার সাথে দিয়ে দিয়েছে এখানে স্যালাড। এবার আমরা ডিনার সেরে রুমে চলে যাব, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে কাল সকালে কেমন কি ভিউ পাওয়া যায় এখান থেকে, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। The next morning. গুড মর্নিং। এখন ঠিক বসে রয়েছি লাদাস ট্রিটপের যে রুমেতে আমরা রয়েছি কাল থেকে, সেই রুমের সাথে যে ব্যালকনি, সেখানেতে মাঝরাত থেকে একদম অঝোরে বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টির আওয়াজ এতটাই যে ঘুম ভেঙে যাওয়ার জোগাড়। ভালো লাগছে, এখন এই সকালবেলা কোথাও বেরোতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু এই ব্যালকনিতে বসেই দারুণভাবে এই নেচারকে এনজয় করছি। একদম মেঘে পুরো ঢেকে রয়েছে আমার সামনের দিকটা, তা আপনাদের দেখাচ্ছে একটু পরে। আর যেটা বলার সেটা হচ্ছে এইখানে আমরা একটু পরেই ব্রেকফাস্ট করতে যাব। এই ব্রেকফাস্টটা কিন্তু এই ট্যারিফের সাথে ইনক্লুড করা রয়েছে। এই যে বারবুং জায়গাটা, সেটা কিন্তু কালিম্পংয়ের একটা অফবিট একটা ডেস্টিনেশন। এতটাই সুন্দর এই লাদাস ট্রিটপস যে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট যে একবার অন্তত এখানে আসুন। আর আমার মনে হয় একবার এলে বারবার এখানে আসতে ইচ্ছা করবে, এতটাই ভালো, এতটাই সুন্দর এই প্রপার্টিটা। যদি আপনাদের হাতে একটা কি দুটো দিন সময় থাকে, তাহলে এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে আপনারা কিন্তু চলে আসতে পারেন এই লাদাস ট্রিটপসে। শিলিগুড়ি থেকে মাত্র 1 ঘন্টার দূরত্ব এই কার্সিয়াংয়ের অফবিট এই বারবং, যেখানে রয়েছে এই লাদাস ট্রিটপস। রয়েছে বিভিন্ন রকমের পাখির গুঞ্জন, একদম মেঘের মধ্যে ডুবে যাওয়া। যেভাবে আমরা এনজয় করছি কাল থেকে আজ পর্যন্ত, আপনারাও কিন্তু এইভাবে এনজয় করে নিতে পারেন যদি আপনারা চান। সেদিন ব্রেকফাস্টে আমাদের দিয়ে দিয়েছিল বড় বড় সাইজের গরম ফুলকো লুচি, তার সাথে দুর্দান্ত স্বাদের আলু মটরের তরকারি, ডিমের পোচ আর ডিমের অমলেট। এই প্রপার্টিতে রয়েছে গৌতম দ্য বুদ্ধা, একটা দুর্দান্ত কনফারেন্স হল, যেটা 30 জনের মিটিং, লেকচার, কনফারেন্সের জন্য একদম উপযুক্ত। এই কনফারেন্স হলের ওয়াল সাউন্ড অ্যাবজর্বিং উড দিয়ে তৈরি রয়েছে। রয়েছে 4K HD ভিডিও প্রজেক্টর উইথ সারাউন্ড সাউন্ড সিস্টেম, যেটা ভেতরের পরিবেশকে একটা অন্য মাত্রা এনে দেবে। সব মিলিয়ে দারুণ। ব্রেকফাস্টটা একেবারে দুর্দান্ত ছিল, দিয়েছিল যেমন দেখালাম লুচি আর ওই যে চানার তরকারি, দারুণ স্বাদ ছিল চানার তরকারি। লুচি তো আলাদা করে কিছু বলার নেই, একদম সফট, খুব ভালোভাবে খেলাম। আর অমলেটের আলাদা কিছু টেস্ট হয় না। তো যাই হোক, দারুণভাবে কাটলো এই লাদাস ট্রিটপসে গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় 24 ঘন্টা এখানে আমরা টাইম স্পেন্ড করলাম। দারুণভাবে দেখলাম এই লাদাস ট্রিটপসকে। শুধু লাদাস ট্রিটপসকেই দেখলাম না, এখান থেকে দুর্দান্ত ভিউ পেলাম চারিপাশের, মানে যেগুলো তো আপনারা দেখেছেন আমার এই ড্রোন শটেতে, প্লাস আমার ক্যামেরা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তাই আপনাদের বলছি, যদি সেরকম মনের ইচ্ছা থাকে, দারুণভাবে প্রকৃতিকে এনজয় করার মনে ইচ্ছা থাকে, তাহলে অতি অবশ্যই চলে আসুন এই লাদাস ট্রিটপসে, যেটা রয়েছে এই কার্সিয়াংয়ের বারবুংয়েতে। তাহলে আর আজকের ভিডিওতে সেরকমভাবে কিছু দেখানোর নেই। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক তো করেই দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আপনাদের কমেন্টগুলো কিন্তু অনির্বাণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানতে পারেন। আমি আপনাদের সব রকমভাবেই হেল্প করব, যেমন আমি করে থাকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেটা হয়তো কোনো জায়গার ভিডিও হতে পারে কোনো ট্রেন জার্নি অথবা বাস জার্নি। এই মুহূর্তে সেটা বলতে পারছি না, কিন্তু যাই হোক, কিছু না কিছু আপনারা পাবেনই সবসময় এই অনির্বাণের কাছ থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন।